ভাই রে ভাই, এটা কি কল? টকবকে গরম পানি আরে আসছে। ইনস্ট্যান্ট গিজার নিয়ে আসছি আজকে। ইনস্ট্যান্ট গিজার? ইনস্ট্যান্ট গিজার সেকেন্ড টিভিতে আপনি গরম পানি পাবেন। ভাই আমাদের ইনস্ট্যান্ট গিজার দেখেন। মানে আমরা তো গিজার একটা চিনি যেটার ভিতরে জি। নির্দিষ্ট পরিমাণ ভাই স্টোরেজ আমরা থাকে। চিনি তো ওইটাই, যেটা আপনার 1 ঘন্টা আধা ঘন্টা লাগে গরম প্রচুর হতে। দাম, 15-20 হাজার টাকা, সবাই কিনতে পারে না তো। আবার কিনতে গেলে ভাই লাভ নাই, আজকে যে টাকা দিয়ে লাগাবেন হ্যাঁ। সেই টাকা দিয়ে কল কিনবেন, মানে সাথে সাথে গরম গিজার পানি। ফিটিং এর টাকা দিয়া 63 ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ। 64 ডিগ্রি সেলসিয়াস, ভাই এটা কিনতে কোনো অ্যাডভান্স লাগবে? কোনো অ্যাডভান্স, 1 টাকা অ্যাডভান্স লাগবে না। ভাই রে ভাই, গরম দেখছেন? টকবগে গরম পানি ইনস্ট্যান্ট পাবেন। আপনার আব্বা এখন অজু করতে যাবে, মা অজু করবে, শীতে নো প্রবলেম। বাচ্চার গোসল, নিজের গোসল, কাশেম ভাই 7 দিন গোসল করে না, ভাই শীতকালে আমি জানি। আজকে যারা মানে গোসল করেন না তাদের জন্য আজকে এই কল। আচ্ছা তাদের জন্য এই কল। ভাই, দ্রুত এটা দেরি না লাগানো করে। কি কঠিন কিছু? এটা কোন তো? এইটা যে কলটা আছে আপনার বাসায়, হ্যাঁ। সেই কলটা খালি খুলবেন, এই কলটা বসাই দিবেন, আর কোনো কাজ নাই ভাই। মানে আমাদের যে বাসার কল আছে জি। 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, চাইলে কিন্তু ফোর্স আরো বেশি বাড়াইতে পারবে। Right. মিনিটের ভিতরে বালতি ভরে যাবে ভরে যাবে। যদি এই রকম একটা গিজার আপনার বাসায় থাকে। রাইট। ভাই। আচ্ছা, এখন এই প্রোডাক্টটা আপনার কিনতে হলে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, আর এই প্রোডাক্টটা আপনি নিতে গেলে আপনারা জাস্ট এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে দ্রুত দেখে ফোন করে যোগাযোগ করে নিন। আর প্রোডাক্টের দাম থাকবে একেবারে ধামাকা, মাত্র 2650 টাকা। মানে মাত্র 2650 টাকা? হ্যাঁ, 2650 টাকা আজকে আপনি ইনস্ট্যান্ট গিজার পেয়ে যাচ্ছেন। ভাই এটা তো গিজারের দুটো পাইপের দামে আপনি ইনস্ট্যান্ট গিজার দিয়ে আজকে দিতেছেন। দিয়ে দিব ফিটিংস এর দামে, আজকে ফিটিংস কল দিয়ে দেবো, ইনস্ট্যান্ট গিজার দিয়ে দিব। আচ্ছা, কোনো অ্যাডভান্স করা লাগবে না, না। সারা বাংলাদেশে পেয়ে যাবেন মাত্র ক্যাশ অন ডেলিভারি 2650 টাকা, যোগ হবে 100 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।